গজার মাছ মারতে আইছিলাম, এই মাছ পাইছি দেখেন। হ্যাঁ, গজার। হ্যাঁ, বন্ধুরা আপনারা তো দেখলেন সকালে প্রথম কুকিং শিখছি, তারপরে এটা পাইছি। কত সুন্দর সাইজ দেখুন। লাল পুরো ভিতরে চলে গেছে। বন্ধুরা, গজার মাছ মারতে আইছিলাম, একটা গজার পাইছি, আর সাথে ঝাঁকি জাল নিয়ে আইছিলাম, শাপলা জাল থেকে বলে। এই মাছ পাইছি দেখেন, কত সুন্দর।